আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই, টাল রোগ হয়েছে আমার কবুতরের, টাল রোগের কি চিকিৎসা দেবেন? তো আমি আপনাকে প্রথমেই বলে নেব টাল রোগ ভাই কেন হয়। তো আমাদের কবুতর যখন ছোটোখাটো অসুস্থতা আক্রান্ত হয়, সর্দি জ্বর কাশি, এই জিনিসগুলো যখন আমরা বুঝতে পারি না, তখন কিন্তু আসলে আমরা ভেটেরিনারি কিছু ওষুধ আছে, দোকানদার তো আপনি বললেই কিন্তু ওষুধ দিয়ে দেয়। এই ওষুধগুলো খাওয়ানোর পরে যখন কবুতরটা ইফেক্ট হয়ে যায়, তখনই কিন্তু টাল রোগে আক্রান্ত হয়ে যায়। তো এই জিনিসগুলো বাঁচার জন্য আপনি যদি প্রথম থেকেই একটু সেফটি কবুতরের জন্য ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার কবুতর টাল রোগ হবে না। আর যদি আপনার কবুতর টাল রোগ হয়েই যায়, তাহলে কিন্তু আসলে এটা চিকিৎসা একটু ব্যয়বহুল। তো ব্যয়বহুলটা কেমন? এটা দীর্ঘদিন চিকিৎসাটা করতে হয়, 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ, এমনকি 1 মাস পর্যন্ত কবুতরকে চিকিৎসাটা চালাইতে হয়। শুধুমাত্র এই জন্য যে কারণ টাল রোগটা একটা ভাইরাসের মতো রোগটা, যদি আপনার লফটে যে কোনো একটা কবুতরের টাল রোগ আক্রান্ত হয়, তাহলে ক্রমের পর্যায়ে অন্যান্য সকল কবুতর কিন্তু আক্রান্ত হয়ে যাবে। এই জিনিসটা আপনি আপনার কবুতর যাদের হয়েছে টাল রোগ, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওর সাথে কথা বলে মিলে যাবে। যদি আপনার ঘরে 1-2টা কবুতর টাল রোগ আক্রান্ত হয়, দেখবেন যে আপনার ক্রমের পর্যায়ে আরও কয়েকটা কবুতর টাল রোগ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে, আমার বর্তমানে আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো খুবই ভালো আছে। এই টাল রোগের যে প্রবণতাটা, সেই প্রবণতাটা আমার কবুতরের মধ্যে নেই, যে কারণে আমি বাস্তবিক আপনাদেরকে ওষুধটা প্রয়োগ করে দেখানো সম্ভব হচ্ছে। তারপরে আমার ফ্রেন্ডের এরকম টাল রোগে কবুতর আক্রান্ত হয়েছে, তাকে আমি যে চিকিৎসাটা দিয়েছি এবং চিকিৎসা দেওয়ার পরে যে সুস্থ হয়েছে যেভাবে, সেই প্রক্রিয়াটাই কিন্তু আমি আপনাদের মাঝে এখন আলোচনা করব। দেখুন, টাল রোগে যখন কবুতর আক্রান্ত হয়েই যায়, তখন কিন্তু আপনি সাধারণত 3টি ওষুধ ব্যবহারের কথা আমি আপনাকে সাজেস্ট করব। এই 3টি ওষুধ কিন্তু আমি স্ক্রিনে সুন্দরভাবে লিখে দেব। আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনি আপনার কবুতরের এই চিকিৎসাটা চালাতে পারবেন। তো একটু খেয়াল করবেন, টাল রোগের যে লক্ষণটা আসলে কি আমি একটু বলি আপনাদেরকে। কবুতর ডানা মাথা কাঁপুনি হতে পারে, হ্যাঁ, খাবার ঠিক মতো সে খেতে পারবে না, এদিক এদিক হেলে দুলে যাবে, টাল মাথার একটা ভাব থাকবে, ঘাড় মাথা অনেকটাই ঘুরে যাবে, ধীরে ধীরে উড়ার ক্ষমতাও হারবে, সামনের দিকে উড়ার দিকে পিছনের দিকে চলে যাবে, হ্যাঁ, তারপর কবুতর ঝিম মেরে বসে থাকবে, নড়াচড়া করবে না। এই লক্ষণগুলাই কিন্তু মোটামুটি আপনি ধরে নেবেন যে কবুতরের টাল রোগ হয়েছে। এখন টাল রোগের জন্য যে চিকিৎসাটা আমি আপনাকে দেব, সেই জিনিসটা কিন্তু আপনি একটু খেয়াল করেন। দেখেন, আমি মাত্র প্রথমেই বলেছি আপনাকে 3টে ওষুধের কথা সাজেস্ট করবো টাল রোগের জন্য। বেশি ওষুধ ভাই প্রয়োজন নাই। হামামরি যদি ওষুধ আপনি ব্যবহার করেন, ফলাফল কিছু হবে না, টাকাও নষ্ট হবে। প্রথমেই আপনি কবুতরটাকে আপনি আলাদা রেখে ট্রিটমেন্ট চালাতে হবে। অন্যান্য সকল কবুতরের মধ্যে রাখতে পারবেন না, রাখা যাবে না। রাখলে আপনি ভালো কবুতরগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা। সেজন্য কবুতরটাকে আপনি সম্পূর্ণ একটি খাঁচিতে আলাদাভাবে রাখবেন, আর যতটুকু সম্ভব রৌদ্রে রাখবেন। সারাক্ষণ যদি রৌদ্র থাকে, সারাক্ষণ রৌদ্রে রাখবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে 3টা ওষুধের কথা বললাম, সেই ওষুধগুলোর নাম বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে জিম্যাক্স 250 mg। জিম্যাক্স 250 mg, আপনি এটাকে 4টা ভাগ করে সকাল এবং সন্ধ্যা 2 বার করে ব্যবহার করবেন। তারপরে হচ্ছে অ্যামোডিস 400 mg, এটাকে 4টা ভাগ করে সকালে এবং সন্ধ্যায় 2 বার খাওয়াবেন। তারপর হচ্ছে নিট 20, এটাকে 2 ভাগ করে খাওয়াবেন সকালে এবং সন্ধ্যায়। প্রত্যেকটি ওষুধই 2 বার করে ব্যবহার করবেন। তো এই ওষুধগুলো যদি আপনি কন্টিনিউ ব্যবহার করেন, প্রথমে 1 সপ্তাহ ব্যবহার করবেন, দেখবেন এর মধ্যে কবুতর কী পরিবর্তন দেখতেছেন। 1 সপ্তাহ পরে যদি মোটামুটি একটু পরিবর্তন আসছে, পরে আরও 1 সপ্তাহ খাওয়াবেন। এভাবে কমপক্ষে আপনি 2 সপ্তাহ ওষুধগুলো ব্যবহার করতে হবে। তো 2 সপ্তাহ ব্যবহার করার পরে আশা করি আপনার কবুতরের যে সমস্যাটা বা টাল রোগের যে প্রবলেমটা আস্তে আস্তে কেটে যাবে। একটা ওষুধ খাওয়ানোর পরে যে একেবারে সুস্থ, ব্যাপারটা এমন না। যেমন আমি যদি আপনাকে বলি যে আমাদের প্যারালাইসিস যে মানুষ যে প্যারালাইসিস হয়ে যায়, এটা কিন্তু আসলে একদিনে ভালো হয় না, 6 মাস 1 বছরের মধ্যেই কিন্তু আস্তে আস্তে সেই পরিবর্তনটা হয়। তো টাল রোগটাও সেম, আপনি আস্তে ওষুধ খাওয়াইয়া 1 সপ্তাহ পরে একদম ফুললি হয়ে গেছে, ব্যাপারটা এমন না। তার ঘাড়ের যে ঘোরানোর যে বাঁকাটা আস্তে আস্তে যাবে, একদিন ওষুধ খেয়ে পরিবর্তন হবে না। তো আশা করি আপনি 1 থেকে 2 সপ্তাহ যদি এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার কবুতরের পরিবর্তন আসতে পারে, ভালো হতে পারে। এই ওষুধের খাওয়াই কিন্তু বর্তমানে উপকৃত হচ্ছে। আর এই ওষুধগুলো আপনি সম্পূর্ণ মানুষের ফার্মেসিতে পাবেন। আপনি যদি পশু ফার্মেসিতে তালাশ করেন, তাহলে কিন্তু পাবেন না। সুতরাং এই ওষুধগুলো আপনি ব্যবহার করেন। তো যারা উপকৃত হচ্ছেন বা হবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার কবুতরের যে কোনো সমস্যায়
আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার মন্ত্রের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।